দেখেন গাইস, বেলকুনিতে মরিচ গাছ লাগাইছিলাম, বোম্বাই মরিচ। দেখেন পাকছে, মরিচ খাওয়ার শেষ পর্যায়ে লাস্টে মরিচটি হয়েছে। দেখেন এই যে মরিচ পাকছে, বড় করে নে দেখা দা পাকা। ওই একটা এখানে, এই একটা, এই যে আরেকটা জিনিস দেয় আপনাদের, এই দেখেন গোলাপ ফুল বেলকনিতে, এই যে গাছ এখানে। আর এটা হচ্ছে কমলা গাছ, এই দুইটা হচ্ছে কমলা গাছ, মেয়ে খায়া লাগাইছিল আর কি।